কোশ্চেন করছেন যে রুরাল মানে যেটা হচ্ছে লোকাল ট্রেনটা কেন চলছে না। লোকাল ট্রেনটা চলছে না তার কারণ হচ্ছে ভ্যাকসিনটা যতক্ষণ পর্যন্ত আমি কিছুটা না দিতে পারবো গ্রামে গঞ্জে, এর প্রকোপ তো বাড়বে। আর তারপর আমি এখন থেকে যদি কন্ট্রোল না করি, আমি জানি মানুষের কষ্ট হচ্ছে, সাধারণ মানুষের যারা কলকাতায় আসতে চায়, সেই জন্য বাস টাস অটো সব চালু করে দেওয়া হয়েছে, মেট্রোও চালু করে দেওয়া হয়েছে। একটাই প্রবলেম, সেপ্টেম্বরে যেহেতু থার্ড ওয়েভ একটা আসার কথা আছে, তাই আমাদের এটা কন্ট্রোলে রাখতে হচ্ছে। চেষ্টা করছি ভ্যাকসিনেশনটা যাতে বাড়ানো যায়। আমি যদি গ্রামে গঞ্জে, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, এই জেলাগুলো যেগুলো কাছাকাছি আছে, কলকাতার কাছাকাছি, যেগুলো থেকে লোকেরা রেগুলার চাকরি বাকরি করে যাতায়াত করে, সেটা অনেকটা করে দিতে পারি, 50%ও করে দিতে পারি ভ্যাকসিন, তাহলে আমি রুরাল ট্রেন চালু করে দেবো, আমার কোনো প্রবলেম নেই। যেমন থিয়েটার হল টলগুলো সব আমরা খুলে দিচ্ছি, মানে 50% যেটা ছিল থিয়েটার, অডিটোরিয়াম ওপেন, তারপরে সুইমিং পুল টোল, এগুলো সমস্ত খেলাধুলা 50% পর্যন্ত যা ক্যাপাসিটি আছে তার 50% অ্যালাউ করে দিচ্ছি। আর রাত্রে যে টাইমটা 9টা থেকে বিকেল 9টা থেকে সকাল 5টা পর্যন্ত সব বন্ধ থাকতো, সেটা আমরা পাবলিকের ডিমান্ডের জন্য এবং বেচা কেনার জন্য এবং মানুষের যাতে ক্রাইমটা কাজে লাগে সেই জন্য ওটা আমরা বাড়িয়ে দিচ্ছি। ওটা 11টা থেকে বেলা সকাল 5টা পর্যন্ত বন্ধ থাকবে। 11টা থেকে 5টা পর্যন্ত বন্ধ থাকা মানে মানুষের কোনো অসুবিধে হবে না, সেই সময়টা ঘুমোবার সময়, কাজেই কোনো বিজনেস থেকে শুরু করে কারোরই কোনো অসুবিধা হবে না। They have to pay for this. Don't forget, today you are in power, but tomorrow you may not be. Chair is not permanent for all, but the constitution is permanent. The country is permanent. The democracy is permanent. The institution is permanent. You cannot destroy the secular fabric of our country. You cannot destroy the moral of the people. You cannot compel the people to write in favor of you.